গোধূলি চিত্র যদি বলি এভাবে, গোধূলির আলো নামে ধীরে, আকাশ ছোঁয়ে সোনালি আভা, সূর্য ডোবার পথে চেয়ে মেঘেরা সব নীলচে ধূসর কাভা। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে ছন্দে ছন্দে টিনের চালে, ভেজা মাটির গন্ধ ভাসে স্নিগ্ধ শীতল হাওয়ার তালে। জানালার ধারে বসে একা আরাম কেদারা বা কুশনে, হাতে চায়ের পেয়ালা উষ্ণ, ধোঁয়া ওড়ে আনমনে। টেবিল ল্যাম্পের আলো নরম নাকি মোমের শিখা কাঁপে। বাইরে ভেজা সবুজ পাতা বৃষ্টির জলে নীরবে মাপে। দূরের পাহাড় অস্পষ্ট আজ কুয়াশা মাখা আবরণে, পুকুর জলে রিমঝিম সুর বৃষ্টির ফোঁটা পতনে। ভেজা পথের দিকে চেয়ে মন চলে যায় কোনো সুদূরে, চিন্তারা সব ডানা মেলে এই নিস্তব্ধতার ঘোরে। বৃষ্টির শব্দ চায়ের সুবাস মিলেমিশে একাকার, প্রশান্তি নামে হৃদয়ে গভীর, মুছে যায় সব হাহাকার। গোধূলি বেলার এই মায়া জড়ানো ভেজা ভেজা ক্ষণ, চায়ের কাপে চুমুক দিয়ে প্রকৃতির রূপ দেখে মুগ্ধ মন। বাতাসে আর্দ্র শীতল ছোঁয়া শরীরে আনে শিহরণ, চারিদিকে শুধু নীরবতা আর বৃষ্টির মৃদু গুঞ্জরণ। এই তো সময় নিজের সাথে কথা বলার নিরালায়। গোধূলি, বৃষ্টি আর চা মিলে শান্তি খুঁজে পাওয়া যায়। কমলা আভা মিলিয়ে যায় আধার নামে ধীরে ধীরে, তবুও এই ভেজা সন্ধ্যা স্মৃতি হয়ে রবে মনের গভীরে। ঝড়ো ঝড়ো বৃষ্টির ধারা, চায়ের উষ্ণ আমেজ, গোধূলির এই শান্ত ছবি হৃদয়ে আঁকা রবে সহজ। ধন্যবাদ যারা শুনছিলেন। বলছিলাম সুমন সারওয়ার।